পাখির বাচ্চা মারাটা যে কতটা যন্ত্রণাদায়ক এটা একজন ব্রিডারই বুঝতে পারে যার পাখির বাচ্চাগুলো মারা যায়। আর ককাটেল পাখি তো খুবই একটা সেনসিটিভ পাখি এবং খুবই একটা শখের পাখি, খুবই একটা ভালো লাগার পাখি। আর এই ভালো লাগার ককাটেল পাখিগুলো যখন মারা যায় তখন কিন্তু আরো বেশি কষ্টদায়ক। তো এই ককাটেল পাখির বাচ্চা কেন মারা যায় এই ধরনের কয়েকটা তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এবং শেষেরটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আবার সরাসরি শেষেরটা যায় না, না কিন্তু শুরুর গুলো আপনারা মিস করবেন, ওইটাই কিন্তু লস হয়ে যাবে। ভিডিওটা শুরু করার পূর্বে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। পাখির বাচ্চা মারা যাওয়ার মধ্যে কিন্তু আমাদের হাত নাই, এটা কিন্তু এক ধরনের প্রাকৃতিক বিষয়, যে কে বাঁচবে কে মারবে এগুলো কিন্তু আমাদের হাত নাই, কিন্তু এর মধ্যে আমাদের হাত আছে। একটা পাখির বাচ্চা যখন আমাদের অবহেলায় পাখির বাচ্চাটা মারা যায় সেটার কিন্তু দায় দায়িত্ব বর্তায় আমাদের উপর। অর্থাৎ আমরা যদি ঠিকমতো দেখভাল না করি, আমরা যদি পাখিকে ঠিকমতো টেক কেয়ার না করি, আর ওই অবস্থায় যদি পাখির বাচ্চাটা মারা যায় সেই ক্ষেত্রে দায় দায়িত্ব কিন্তু আমাদেরই। তাই ককাটেল পাখির বাচ্চা কেন মারা যায়, প্রথম যেটা আছে সেটা হচ্ছে পাখি স্যাঁতস্যাঁতে পরিবেশের কারণে মারা যায়। এখন আপনি বলতে পারেন যে ভাই বক্সের মধ্যে বা হাড়ির মধ্যে স্যাঁতস্যাঁতে পরিবেশ কোত্থেকে আপনি পাইলেন? স্যাঁতস্যাঁতে পরিবেশ হয় বক্স বা পাখির মধ্যে, সেই সাথে কি হয়েছে ওই স্যাঁতস্যাঁতে পরিবেশ বা ওই যে আপনার যে আবহাওয়াটা ভিতরে তৈরি হয় ওর মধ্যে থেকে এক ধরনের গ্যাস হয় যাকে আমরা অ্যামোনিয়া গ্যাস বলি। এই অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু পাখির বাচ্চা মারা যায়। তারপরে আরেকটা কারণে পাখি মারা যায়, সেটা হচ্ছে পাখির বাবা মা তাকে না খাওয়ানোর কারণে। এবং সেলফিড হওয়ার পরেও কিন্তু পাখির বাচ্চা মারা যায়, সেটা কিন্তু হজমের সমস্যা হওয়ার কারণে পাখিগুলো মারা যায়। এবং ফাইনালি যেটা আছে সেটা বলার আগে এই যে আমি কয়েকটা কারণ আপনাদেরকে জানাইলাম তার একটু সামান্য আমি হালকা করে একটু ব্যাখ্যা করে যাই। প্রথম হচ্ছে স্যাঁতস্যাঁতে পরিবেশ। অনেক সময় দেখবেন যে পাখির বাচ্চাগুলো নরম এবং পাতলা পুপস করে। কেন করে? আমরা কি করি, পাখিকে তার দ্রুত খাবার হজম করার জন্য বা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার দেওয়ার জন্য সফট ফুড দেই, এগ ফুড দেই, এতে করে আমরা বিভিন্ন ধরনের ওষুধ বা বিভিন্ন ধরনের বিষয় দিয়ে থাকি পাখির সাপ্লিমেন্ট হিসেবে পাখির স্বাস্থ্য ভালো রাখার জন্য। এই যে পাখিকে যখন আমরা সফট ফুড দেই কিংবা আপনার এগ ফুড দেই, পাখি সুন্দরভাবে খায় এবং পাখি সুন্দরভাবে হজমও করে। কিন্তু কখনো কখনো দেখা যায় যে তিনটা চারটা বাচ্চার মধ্যে একটার বাচ্চা বা দুইটার বাচ্চার পায়খানা যদি নরম হয়ে যায় বা সবগুলো পাখির বাচ্চার পায়খানা যদি নরম হয়ে যায়, ওই যে নরম যে পায়খানাটা আছে তার সাথে আরো যে কিছু উপাদানগুলো ওইটার মধ্যে থাকে এবং শক্ত পায়খানা থাকে, এর মধ্যে হয়ে এক ধরনের আঠালো পদার্থ হয়ে এক ধরনের স্যাঁতস্যাঁতে পরিবেশ, নোংরা পরিবেশ তৈরি হয়। এবং ওই যে স্যাঁতস্যাঁতে পরিবেশটা তৈরি হয় ওর থেকে কি হয়, গ্যাস তৈরি হয় যাকে আমরা অ্যামোনিয়া গ্যাস বলি। আর এই অ্যামোনিয়া গ্যাসটা পাখির শ্বাসতন্ত্রে ঢুকে পাখির কি হয়, মারা যায়। তাহলে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে প্রথম হচ্ছে পাখি পায়খানা করে কি হয়ে যায়, ঠান্ডা লেগে স্যাঁতস্যাঁতে পরিবেশে মারা যায়। দুই নাম্বারটা হচ্ছে পাখির ওই ঠান্ডা বা ওই স্যাঁতস্যাঁতে দুর্গন্ধমুক্ত পরিবেশে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, অ্যামোনিয়া গ্যাস থেকে পাখির কি হয়, মারা যায়। এই দুইটার জন্য আমি ডিটেলসে, এবং এই যে ককাটেল পাখি মারা যায় এটার পূর্ণাঙ্গ আরো সুন্দর ডিটেলস ভিডিও আমি বানাবো কিছুদিনের মধ্যেই। তো তার আগে আমি শুধু এখানে সামান্য আপনাদেরকে বলতে চাই যে এর জন্য আমাদেরকে পাখিকে ঠান্ডার ওষুধ দিতে হবে এবং অ্যান্টিবায়োটিক দিতে হবে। আপনি পাখির দোকানে যে এই যে পাখির যে পরিবেশটা এ সংক্রান্ত বিষয় বলবেন, তারা কিন্তু আপনাকে লক্ষণটা বললে তারা কিন্তু সুন্দরভাবে ওষুধ দিয়ে দিবে। আর আমার ভিডিওটা আর কয়েকদিন পরে আস্তে আস্তে ডিটেলসে, অর্থাৎ একেবারে ওষুধ এবং ডোজ সম্পূর্ণ সহ। 3 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে বাবা মা যদি পাখিকে না খাওয়ায়। অনেক সময় দেখা যায় যে পাখি তার বাচ্চাকে ঠিক মতো খাওয়াইতে পারে না বা পাখির বাচ্চা ঠিক মতো খাবার গ্রহণ করতে পারে না। এতে কেন হয়, আমরা সঠিকভাবে তাকে সফট ফুড অভ্যস্ত করতে পারি না, পাখিকে সফট ফুড দিতে পারি না, ফলশ্রুতিতে পাখি ঠিক মতো খায় না। এছাড়াও 4 নম্বর আর একটা কারণ আছে, পাখির হজম প্রক্রিয়ার সমস্যা হয়ে যায়। এটা হয় বেশিরভাগ সময় হয় যে পাখি যখন সেলফ ফুডে যায়, দেখেন পাখির বাচ্চাকে যখন পাখি খাওয়ায় তখন কিন্তু এটা পাচন প্রক্রিয়া সম্পূর্ণ করে পাখি তার বাচ্চাকে খাওয়ায়। হয় কি, এতে করে সে হজম প্রক্রিয়া মোটামুটি সে সহজ করতে পারে। আর তার সাথে যদি আমরা একটু এনজাইম জাতীয় বা প্রোবায়োটিক জাতীয় কিছু খাবার দিতে পারি, পাখির জন্য আরো বেশি হজম প্রক্রিয়া সহজ হয়ে যায়। ফলশ্রুতিতে পাখি কিন্তু আপনার কি হয় না, মারা যায় না, বা যে হজমের যে সমস্যাটা এটা সমাধান হয়ে যায়। কিন্তু পাখি যখন সেলফিড হয়ে যায় তখন সে নতুন নতুন খাবার খায়। খাবার সাধারণত কিভাবে খায়, চুকলা ছাড়াই খাবার খায়, কিন্তু পাখি যখন বাচ্চা অবস্থায় থাকে তখন সে আস্ত খাবারগুলো খায়।
এতে হয় কি পাখির ওই খাবারগুলো হজম হয় না, অনেক সময় গলার মধ্যে ঠেকে যায়, শ্বাসনালীতে আটকে যায়, ফলশ্রুতিতে পাখিগুলো কষ্ট পায়, মারা যায়। বিশেষ করে পাখির বদ হজম হয়, বদ হজম হয়ে পাখি বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মাধ্যমে যে অসুস্থ হয়ে পাখিগুলো মারা যায়। এই যে অসুস্থতা হয় বা এই যে বদ হজম হয়, তার অন্যতম কারণ হচ্ছে পাখি খাবারগুলো হজম হয় না। তাই পাখিকে হজম জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো যদি আমরা পাখিকে দিতে পারি, পাখি যখন সেলফ ফিডে হচ্ছে বা সেলফ ফিডে টুকটুক করে খাচ্ছে, তখনই কিন্তু আমার পাখিগুলো বেঁচে যাবে। এবং আমি যে ফাইনালি যে একটা কথা বললাম সেটা হচ্ছে ক্যাঙ্কার রোগ। ওফো, ককাটেল পাখি মারা যাওয়ার এই যে টপ লেভেলের যতগুলো কারণ আছে তার উপরের দিকে কারণ হচ্ছে এই ক্যাঙ্কার। এই ক্যাঙ্কার কিন্তু ককাটেল পাখির বাচ্চার হয় না। আপনি হয়তো দেখলেন যে বাচ্চার লক্ষণ, এই কঙ্কারের কি কি লক্ষণ আছে এবং এর ককাটেল পাখির সহ অন্যান্য পাখির কিভাবে ক্যাঙ্কার হয় এই রিলেটেড কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও আছে, আমি ডেসক্রিপশন এবং আই বাটনে দেখে দিচ্ছি, আপনারা কষ্ট করে ক্যাঙ্কারের ডিটেলস ভিডিওটা দেখে নেবেন, আপনাদের উপকার হবে। তো আমি এই ককাটেল পাখির জন্য স্পেশালি ক্যাঙ্কারের যে ওষুধটা যেটা আমরা রিকমেন্ডেশন করি বা আমরা বলি বা সিনিয়ররা বলে, সেটা আমি আপনাদের জন্য ইনশাল্লাহ শেয়ার করবো কিছুক্ষণের মধ্যে। সেটা হচ্ছে আমার পাখি যখন নাকি ক্যাঙ্কার ধরা পড়ে, অর্থাৎ বাচ্চারা যখন ক্যাঙ্কার ধরা পড়ে, তখন কিন্তু আর ওইটা চিকিৎসা করে রিকভারের কিন্তু আর সুযোগ থাকে না। কেন সুযোগ থাকে না? কারণ ততদিনে কিন্তু ক্যাঙ্কার কিন্তু আমার পাখির বাচ্চার ভিতরে ঢুকে গেছে। আমি শুরুতে যেটা বললাম, পাখির বাচ্চার কিন্তু ক্যাঙ্কার হয় না, পাখির বাবা মার ক্যাঙ্কার থাকে। সে যখন খাবারটা খাওয়ায়, সেই খাবারের মাধ্যমে, লালার মাধ্যমে সেই রোগটা পাখির বাচ্চার মধ্যে ঢুকে যায়। ফলশ্রুতিতে হয় কি, পাখির বাচ্চাগুলো আর কয়েকদিন পরে খাবার গ্রহণ করতে পারে না, আস্তে আস্তে পাখিগুলো মারা যায়। এই ক্যাঙ্কার থেকে বাঁচাইতে হলে দুইটা ওষুধ খুবই জনপ্রিয় এই আমাদের এই যারা পাখি পালি বা যারা ছেড়েছে, রনিডাজলের গ্রুপের এবং হচ্ছে মেট্রোনিডাজল গ্রুপের। আপনারা জানেন যে রনিডাজলের যে রনিভেট এস বা রনিভেট 12% এগুলো খুবই দামি ওষুধ, কিন্তু যারা আমরা বাংলাদেশে আছি বা আমাদের এই সাবকন্টিনেন্টে আছে বা ভারত পাকিস্তানে আছে, আমরা কিন্তু মেট্রোনিডাজল ইউজ করি। এটা কিন্তু ক্যাঙ্কার রোগের জন্য খুবই খুবই ভালো মানের ওষুধ এবং খুবই কম দামের ওষুধ। আমি দুইটা ওষুধ আপনার সাথে শেয়ার করব। প্রথমে যেটা আমি আমি ব্যক্তিগতভাবে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে মেট্রো, এই যে মেট্রোনিডাজল 200 অপসো স্যালাইন লিমিটেডের একটা কোম্পানির ওষুধ আপনারা দেখতেছেন। এটা হচ্ছে মেট্রোনিডাজল বিপি 200 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম প্রতি এমএল এ থাকে আর কি। এটা সাসপেনশন 60 ml এর। এটা আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করি মেট্রোনিডাজল, এবং এটা আমি বিভিন্ন কোম্পানির ব্যবহার করি। এটা স্কোয়ারের আছে, একমির আছে, সবগুলো কোম্পানির পাবে, এবং ইভেন ভেটেরিনারিরও কিন্তু এই মেট্রোনিডাজল আছে। তাইলে আমরা এগুলো কিন্তু ইনশাল্লাহ ব্যবহার করতে পারি। ডোজটা কিরকম সেটা আমি বলতেছি, তার সাথে এইটাকে আরো বেশি শক্তিশালী করার জন্য, অর্থাৎ এই মেট্রোনিডাজলকে আরো বেশি শক্তিশালী করার জন্য আমরা এটাকে একটা কি করব, একটা জীবাণুমুক্ত নাশক, একটা ওরাল সলিউশন বা ফাঙ্গাস জাতীয় একটা যে মুক্ত একটা ওষুধ, একটা ফাঙ্গাস মুক্ত করার ওষুধ একটা ব্যবহার করব, সেটা হচ্ছে 2+ ব্যবহার করব। এই দুইটার কম্বিনেশন মারাত্মক কম্বিনেশন রে ভাই। এই দুইটার কম্বিনেশন আমরা কি করব, ব্যবহার করব। কোথায় ব্যবহার করব? ককাটেল পাখির ক্যাঙ্কারের চিকিৎসায় ব্যবহার করব। এটা হচ্ছে লিকুইড ফরম্যাট, এটাও কিন্তু লিকুইড ফরম্যাটে, এবং আপনার ভেটের যে আছে সেটা কিন্তু পাউডার ফরম্যাটে আছে। এই ওষুধ যে কোনো একটা আপনি নেন, আপনার হাতের কাছে বাসার নিচে ফার্মেসিতে কিন্তু আপনি মেট্রোনিডাজল পাবেন। আর এই 2+টা যে কোনো পাখির দোকানে আপনি কিন্তু পেয়ে যাবেন। 2+ না পান কোনো সমস্যা নাই, কিন্তু মেট্রোনিডাজলটা আপনি 100% পাবেন। আর এইটাতে যদি আমরা পাখির 7 দিনের একটা কোর্স করাই দেই, তাহলে কিন্তু আমাদের ককাটেল পাখি ক্যাঙ্কার মুক্ত থাকবে ইনশাল্লাহ। আর এই দুটার যখন কম্বিনেশন হবে, ককাটেল পাখি আরো সুস্থ সবল সুন্দর থাকবে। এখন ডোজটা কিন্তু খুব মনোযোগ দিয়ে আপনারা শুনে নেন একটু। 1 লিটার পানিতে 2 ml, 2 ml, দুইটা। এটার আমি 1 লিটার পানি নেব, 1 লিটার পানির মধ্যে এই মেট্রোনিডাজলটা, যে মেট্রোনিডাজলটা 2 মিলি বা 2 মিলি এটা দিব, এবং এটা কতটুকু দিব, 2 মিলি দিব, না পারলে 1 মিলি 1 মিলি দিব। হয়ে গেল ডোজটা। কতদিন খাওয়াবো আমরা? একটানা 7 দিন খাওয়াবো। কখন খাওয়াবো? পাখি যদি আমরা সম্ভব হয় ব্রিডিং এর আগে, অর্থাৎ পাখি ডিম পারবে মিটিং করতেছে, এই সময়টা আমরা পাখিকে খাওয়াই দিব। ইনশাল্লাহ আমাদের পাখি কি থাকবে, সুস্থ সবল এবং সুন্দর থাকবে। বিশেষ করে ক্যাঙ্কারে আমাদের ককাটেল পাখির বাচ্চা মারা যাবে না, আল্লাহ চাহে। মারা যাবে কিছু, সেটা তো তকদিরের বিষয়, কিন্তু আমার অবহেলার কারণে যদি পাখি মারা যায়, যেটা শুরুতেই বললাম যে আমার আপনার অবহেলার কারণে মারা গেলে কিন্তু এটা আমাদের উপরে দায় বর্তায়। আর আমরা যদি পাখির শুরুতে একটু এই দুইটা ক্যাঙ্কারের কোর্স করাই নেই, তাহলে তো আমাদের পাখিগুলো ইনশাল্লাহ ক্যাঙ্কার রিলেটেড যে সমস্যাগুলো সেগুলো থেকে সমাধান হয়ে যাবে।
তাহলে এই যে পাখির বাচ্চা মারার যে আমি 5টা কারণ আপনাদের সাথে শেয়ার করলাম, এই 5টা কারণ যদি আমরা সমাধান করে ফেলতে পারি, তাহলে তো আমাদের ককাটেল পাখির বাচ্চাগুলো সুন্দর এবং সুস্থ থাকবে। এছাড়া আপনি যার তথ্য পছন্দ করেন, বিশেষ করে আপনারা যদি কোনো ভেট ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন, আরো সবচেয়ে বেশি ভালো হয়। কারণ এই ধরনের তথ্যগুলো বা এই ধরনের মেডিসিন ব্যবহার করার ক্ষেত্রে আপনি ভেটেরটা যে রিকমেন্ডেশন সেটা ব্যবহার করবেন। আপনি আমারটা করেন বা না করেন সেটা কোনো দরকার নাই, যারটা ভালো লাগে সেটা করবেন। মুদ্রা কথা হচ্ছে পাখির বাচ্চা বাঁচানোটা এবং পাখিকে সুস্থ রাখানো হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তাই আমারটা পছন্দ হোক আমারটা করবেন, আর একটা জনের পছন্দ আলোচনা করবেন, এবং আমার রিকমেন্ডেশন থাকবে আপনি ভেটদের সাথে কথা বলে এই ধরনের ওষুধ ব্যবহার করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে। লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়া যদি জয়েন না করে থাকেন এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।